হ্যালো বন্ধুরা, ওয়েলকাম টু ইয়োর চ্যানেল অ্যাথলিট হলদিয়া। আশা করছি তোমরা সকলে ভালো আছো। আর ইন্ডিয়ান আর্মিতে তোমাদেরকে কিন্তু ফার্স্টে টাইপিং টেস্ট দিতে হবে, যেমনটা তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, সমস্ত বিষয়টা কিন্তু তোমাদের সামনে ক্লিয়ার করে দেবো আমি। একদম তোমাদেরকে ডেডিকেটেড ভাবে এই ভিডিওটা বানিয়ে দিয়েছি, কেমন? তো দেখো, প্রথমত তোমাদের যে টাইপিং টেস্টের ব্যাপারটা, এটা বলে রাখি যে এটা কেবলমাত্র ক্লার্কের জন্য, ঠিক আছে? ক্লার্কদের জন্য এই টাইপিং টেস্টটা লাগু করা হবে। বাকি জিডি, টিডিএন, ট্রেডসম্যান যারা রয়েছে তাদের কিন্তু এই টাইপিং টেস্ট কিন্তু একদমও হবে না। অতএব তোমরা নিশ্চিন্ত থাকো, তোমাদের যেভাবে প্রতিবারে তোমাদের এক্সামিনেশন হয় সেভাবেই হবে। বাকি ক্লার্কের কিভাবে তোমাদের নিয়মটা করা হয়েছে বলে দিই। দেখো, আমাদের সর্বপ্রথম কি হয়, এক্সাম হয়, যেটা কিন্তু আমরা 2023 থেকে দেখে রেখেছি। প্রথমে এক্সাম হবে, এক্সামের পরে কিন্তু তোমাদের কি হবে, ফিজিক্যাল টেস্ট হবে, ঠিক আছে? ফিজিক্যালের পরে তোমাদের মেডিকেল হবে, ডকুমেন্টস ভেরিফিকেশন। ফিজিক্যালের পরে দেখো তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশন হবে বা ডিভি হবে, তারপরে কিন্তু মেডিকেল হয়, এটা আমরা সকলেই জানি। এখন কি হয়েছে, যারা ক্লার্কে তোমরা ফর্ম ফিল আপ করবে, তোমাদের জন্য যেটা লাগু হয়েছে, এক্সামের পরে ফিজিক্যালের আগে, ঠিক আছে, এক্সামের পরেই কিন্তু তোমাদের কম্পিউটার বেস তোমাদের টাইপিং টেস্ট হবে, ঠিক আছে? এক্সামের পরে তোমাদের কি হবে, টাইপিং টেস্ট। এক্সামের পরে কিন্তু তোমাদের টাইপিং টেস্ট হবে এবং এই টেস্টে তোমাদেরকে কোনো একটা সময় দেওয়া হবে। ধরো 1 মিনিট কি 2 মিনিট দিয়ে দিল, এর মধ্যে তোমাদেরকে একটা নির্দিষ্ট পরিমাণ ওয়ার্ড তোমাদেরকে ওখানে লিখে দেখাতে হবে, ঠিক আছে? টাইমটা কিন্তু ইন্ডিয়ান আর্মির পক্ষ থেকে নোটিফিকেশনে জারি করা হয়নি বা দেখানো হয়নি, ঠিক আছে? এটা তোমরা নেক্সট যখন নোটিফিকেশনটা বেরোবে, এইটা যখন নোটিফিকেশনটা বেরোচ্ছে, তাহলে কিন্তু আমি অনুমান করছি, তোমাদেরকে আমি যেমনটা বলি তেমনটাই হয়, তোমরাও জানো। 10 থেকে 15 দিনের মধ্যে কিন্তু তোমাদের যে অফিসিয়াল নোটিশটা, অর্থাৎ এটা শর্ট লিস্টেড নোটিশ বেরিয়েছে, এবং তোমাদের যে অফিসিয়াল নোটিশটা সেটাও কিন্তু আশা করছি 15 থেকে 20 দিনের মধ্যে প্রকাশিত হয়ে যাবে। তাই জন্য তোমরা নিশ্চিত থাকো এবং পড়াশোনা স্টার্ট করে দাও, ঠিক আছে? ক্লার্কের যারা রয়েছে তোমরা একটু কম্পিউটারের উপরে একটু ভালো করে তোমরা স্টাডি করো, কারণ তোমরা জানো এটা ফার্স্ট টাইম হচ্ছে কম্পিউটারের যে টেস্টটা। এই পরিবর্তনটা কিন্তু তোমরা অনেকেই জানো না, ঠিক আছে? আর তোমাদের এই নিয়ে যদি কোনো ডাউট থাকে, তোমরা অবশ্যই আমার চ্যানেলে কমেন্ট করতে পারো, তোমাদেরকে আমি সবসময় রিপ্লাই করে থাকি। এবং তোমাদেরকে যদি কমেন্টে কোনো অসুবিধা হয়, কমেন্টে যদি রিপ্লাই না দিতে পারি, তোমরা আমার স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে কিন্তু মেসেজ করতে পারো, তাহলে তোমরা কিন্তু অবশ্যই উত্তর পেয়ে যাবে, আমার টিম তোমাদেরকে উত্তর দিয়ে দেবে, ঠিক আছে? তবে ভালো থেকো। আশা করছি তোমাদের কম্পিউটার টেস্ট নিয়ে যেটা রয়েছে, টাইপিং টেস্ট নিয়ে যে অনুমানটা রয়েছিল, সেটা আমি কিন্তু ক্লিয়ার করে দিতে পারলাম, ঠিক আছে? তো দেখা হচ্ছে নেক্সট একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।